তো অলরেডি স্মল সাইজ এখানে আছে, দেখতে পাচ্ছেন। স্মল হয়, মিডিয়াম হয়, লার্জ হয়, এক্সেল হয়, চারটা সাইজ আছে, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। এটা অরিজিনাল বগড়ও আছে, বগড়ও আরেকটা গ্রাফিক্স আছে, এটা গ্রে গ্রাফিক্স, দেখতে পাচ্ছেন। এটা দেখতে পাচ্ছেন এটা এক্সটার জন্য আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে। এটা খুবই সুন্দর একটা, দেখতে পাচ্ছেন। এটা অরিজিনাল রেবেল বলে এটাকে, রেবেল মডেল এটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। জি ভাইয়া বলুন। আমাদের শপে বেশ কিছু হেলমেট আছে অরিজিনের। তো অরিজিন নিয়ে বাজারে যদি বলি, অরিজিন হেলমেটটা হচ্ছে খুবই স্যাটিসফাই একটা হেলমেট। এটা হচ্ছে আপনার ডট এবং ইসি সার্টিফিকেশন, আর নতুন কিছু কালারও করেছে ওরা। আর হচ্ছে এটার সাথে কিন্তু আপনার 30,000 টাকা ইন্স্যুরেন্স পাচ্ছেন, 1 বছর ওয়ারেন্টিও পাচ্ছেন। তো প্রথমে যে হেলমেটটা দেখাচ্ছি আমরা অরিজিনের, সেটা হচ্ছে অরিজিনাল ডিনামো। এটা বাজারে অনেক দিন ধরেই আছে। এটা আবার নতুন করে গ্রাফিক্স করেছে আমাদের চাহিদার জন্য, দেখতে পাচ্ছেন অরিজিনাল এই হেলমেটটা। অরিজিনাল সবসময় চাহিদা ভালো। অরিজিনাল হেলমেটের শেলটা অনেক হালকা, অন্যান্য হেলমেট যেমন একটু ভারী মনে হয়, এই শেলটা অনেক হালকা, অনেক হালকা। তো এই জন্য আর কি অরিজিনাল চাহিদা অনেক ভালো আমাদের দেশে। প্যাডিংটা দেখতে পাচ্ছেন, আপনার রিফ্লেক্টর দেওয়া আছে, রাত্রে আলো পড়লে জ্বলবে, এবং ইমার্জেন্সি রিলিজ দেওয়া আছে। কখনো যদি বাইকের অ্যাক্সিডেন্ট হয় তখন আর হেলমেট টানাটানি করা লাগবে না, এই রিলিজটা যেটা টান দিলে এই প্যাডিংটা খুলে যাবে, তখন আস্তে করে খুলে নিলেই হবে হেলমেটটা। আর এটার সাথে স্মোক ভাইজার দেওয়া আছে, যদি কোনো ভদ্রলোক ক্লিয়ার ভাইজার চায় সেটা দিতে পারবে, এই জন্য এক্সট্রা কোনো পে করতে হবে না আমাদেরকে, জাস্ট চেঞ্জ করে নিতে হবে। 1 ইয়ার ওয়ারেন্টি পাবেন, সাথে 30,000 টাকা ইন্স্যুরেন্স পাবেন একটা। যদি কোনো বাইকার ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয় সেক্ষেত্রে ক্লেম করলে ওনারা কোম্পানি আপনাদের সাথে কথা বলে ক্লেমের যে পরিমাণে টাকাটা আসবে সেটা আপনাকে ব্যাংক অথবা চেক অথবা বিকাশ যেভাবেই হোক আপনাকে দিয়ে দিবে। তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডকুমেন্ট দিতে হবে, ডক্টরের প্রেসক্রিপশন, কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছেন, কিছু ছবি, তো এগুলো দিতে হবে, শো করতে হবে। আপনার এটা হচ্ছে বিমা ফ্লাইট যেই কোম্পানির আছে তাদেরকে শো করতে হবে। তো এইটার প্রাইস হচ্ছে মাত্র 6,250 টাকা। 6,250 টাকা। সাইজ হবে মিডিয়াম, স্মল থেকে শুরু, স্মল হবে, মিডিয়াম হবে, লার্জ হবে, এক্সেল হবে, চারটা সাইজই আমাদের শপে এখন অ্যাভেলেবেল আছে। আমি গ্রাফিক্সটা আবার দেখায় দিচ্ছি আপনাকে, নতুন করে প্যাডিংটাও দেখিয়ে দিচ্ছি। 6,250 টাকা দাম মাত্র, সাথে 1 বছর ওয়ারেন্টি তো আছেই। এরপরে যেটা দেখাচ্ছি সেটা অরিজিনাল এটা স্টারা বলে, স্টারা রেড গ্রাফিক্স, এটা দেখতে পাচ্ছেন। গ্রাফিক্সটা খুবই সুন্দর, এখানে কার্বন শেড করা আছে, এই জন্য আরও ভালো লাগতেছে। এবং প্যাডিংটা দেখাচ্ছি আপনাদেরকে, এবং এটা কিন্তু ডট এবং ইসি সার্টিফিকেশন, সাথে বিএসটি সার্টিফিকেশন তো আছেই। এটা তো আপনারা নতুন করে কী বলবে, বারবার এক কথা বলতে ভালো লাগে না, আর আপনাদের শুনতেও মনে হয় ভালো লাগে না। তারপর আমি আমাদের থেকে যতটুকু চেষ্টা করি আপনাদের যতগুলো ইনফরমেশন আছে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এটার প্রাইসটা একটু বেশি, 7,250 টাকা। সেম ফ্যাসিলিটি পেয়ে যাবেন, ওয়ারেন্টি এবং ইন্স্যুরেন্স পেয়ে যাবেন সেম টাকায়, 30,000 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে হলে খুবই সহজ, 300 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে। তারপর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার মেসেজ করে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপে যেই হেলমেটটা চয়েস হবে, মানে আপনার যে হেলমেটটা চয়েস হবে, হোয়াটসঅ্যাপে জাস্ট এই ছবিগুলো আমাকে দিয়ে দিবেন। দ্যাটস লাইক আপনার এই হেলমেটটা চয়েস হয়েছে, এটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে আমাকে ছবিটা পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে। আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর মেসেজ দিয়ে দিবেন, পাঠিয়ে দেবো। 200-300 টাকা অ্যাডভান্স দিতে হবে, বিকাশ নাম্বারটা আমরা দিয়ে দেবো। তো বিকাশ নাম্বারটা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা এখন। এরপরে যেটা আছে সেটা হচ্ছে অরিজিনাল ব্লু ভাইজার, ব্লু গ্রাফিক্স, দেখতে পাচ্ছেন। এটাও আছে আমাদের শপে এখন, সাইজগুলো পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন, এটা ইতালিয়ান ব্র্যান্ড, সাথে 1 ইয়ার ওয়ারেন্টি তো পাচ্ছেনই আপনারা। গ্রাফিক্সটাও দেখাচ্ছি এবং প্যাডিংটাও দেখাচ্ছি আপনাদেরকে। এটার প্রাইস কম, 6,250 টাকা। এরপর আরেকটা আছে রেভেলের নিয়ন, এটা দেখতে পাচ্ছেন। এটা এক্সটার জন্য আরও বেশি সুন্দর দেখা যাচ্ছে। এটা খুবই সুন্দর একটা, দেখতে পাচ্ছেন। এটা অরিজিনাল রেবেল বলে এটাকে, রেবেল মডেল এটা, এবং সেম ফ্যাসিলিটি পাচ্ছেন, চাইলে ভাইজার চেঞ্জ করে নিতে পারছেন। প্রাইসটা সেম থাকবে, 6,250 টাকা। এরপরে যেটা আসে সেটা হচ্ছে অরিজিনাল, এটাকে বলে হচ্ছে আপনার ব্লু গ্রাফিক্স, দেখতে পাচ্ছেন। গ্রাফিক্সটা খুবই সুন্দর, সামুরাই গ্রাফিক্সও বলে অনেকে এটা, দেখতে পাচ্ছেন। এবং পোর্শনগুলো দেখেন, গ্রাফিক্সের পোর্শন অথবা আপনার হেলমেটের পোর্শনগুলো দেখতে পাচ্ছেন, খুবই ভালো। এটা আসলে বাইকাররা হয়তো ইউজ করলে বুঝতে পারবে যে এটা প্যাডিংটা কত ভালো। প্রাইসটা সেম থাকবে, প্যাডিং কোয়ালিটিগুলো আসলে ভালো, এবং প্রাইসটাও খুবই কম, 6,250 টাকা। এরপরে যেটা আছে সেটাও আপনার সেম, এটারই রেড কালার সামুরাই, দেখতে পাচ্ছেন। এটা তো অলরেডি স্মল সাইজ এখানে আছে, দেখতে পাচ্ছেন। স্মল হয়, মিডিয়াম হয়, লার্জ হয়, এক্সেল হয়, চারটা সাইজ আছে, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। এটা
তো ভাই আপনার এই হেলমেটের সাথে কি গিফট থাকছে রুবেল অটো? এইটা হ্যাঁ, আমি রুবেল অটো বলতেই গিফট সবাই জানে, আবার আমি গিফট আমি আপনাকে জানিয়ে দিচ্ছি, এটার সাথে একটা হেলমেট ক্লিনার পাচ্ছে। আচ্ছা একটা হেলমেট ক্লিনার গিফট পাচ্ছে এখন আমাদের সব থেকে। সেক্ষেত্রে অবশ্যই রুবেল ব্লগসের হ্যাঁ অবশ্যই আপনার ব্লগের নাম বলতে হবে, তাহলে আমরা এটা গিফটটা দিয়ে দিব। এরপরে আছে অরিজিনাল হচ্ছে আপনার স্টার্টারতে চলে আসছে, এটা অবশ্য আগের মডেল, এটা আমার কাছে এখনও আছে, আগের মডেলটা হলেও এখনও আছে। প্যারিংটাও দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর, আমি খুব ভালো বিক্রি করেছি আমরা। এটা হলো বগরও বলে এটাকে, দেখতে পাচ্ছেন। এটা প্রায় 6,700 টাকা, এটার দামটা কিন্তু একটু কম, 6,700 টাকা। সাথে ওয়ারেন্টি এবং ইন্স্যুরেন্স দুইটাই পেয়ে যাবেন। সাথে গিফটটা কি এটা গিফট তো আছে, প্রত্যেকটা অরিজিনের সাথে গিফট আছে। গিফট রুবেল অটো মানেই গিফট, সোজা হিসাব, যে কোনো ভিডিওতে কিছু না কিছু গিফট নিয়ে আমরা আসি আপনাদের কাছে। এরপরে যেটা আছে সেটা রেড কালার দেখতে পাচ্ছেন আপনারা, এটা প্যাডিংটা দেখতে পাচ্ছেন, যে প্যাডিংটা একটু আপগ্রেড, হ্যাঁ দেখতে পাচ্ছেন, এটা রেড গ্রাফিক্স, এটা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে 6,250 টাকা মাত্র। এরপরে অরিজিনাল বগরও আছে, বগরও আরেকটা গ্রাফিক্স আছে, এটা গ্রে গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, এটা সুন্দর গ্রাফিক্স। এটা খুবই সুন্দর গ্রাফিক্স। সাইজগুলো আমাদের সব আসলে পেয়ে যাবেন। এটা প্রাইস হচ্ছে আপনার 6,700 টাকা, 6,700 টাকা, জি। এরপরে যেটা আছে সেটাও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার অরিজিনের লিরিক বলে এটাকে, দেখতে পাচ্ছেন লিরিকটা, হ্যাঁ সাইজগুলো এবং কালারগুলো এখনও অ্যাভেলেবেল আমাদের শপে। লাস্ট এটা হয়তো, এটাই হয়তো এরপরে হয়তো নতুন কোনো গ্রাফিক্স আসলে নতুন আবার হেলমেট দেখাইতে পারবো, তবে এটাই যে কয়টা আছে এটাই আমাদের কাছে লাস্ট একদম। তো এটা দেখতে পাচ্ছেন, সাইজ হয় মিডিয়াম, লার্জ, এক্সেল, চারটা সাইজ হয়, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, চারটা সাইজে আসে, সাইজও আছে, কালারও অ্যাভেলেবেল আছে। 6,250 টাকা মাত্র, 6,250 টাকা। এরপরে যেটা আছে সেটা অরিজিনাল ডেল্টা বলে এটাকে, ডেল্টা বেসিক দেখতে পাচ্ছেন, এটা অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালার, এটা আগের গ্রাফিক্সই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সানভাইজার পাবেন আপনারা, হ্যাঁ সানভাইজার পাবেন। এটার প্রাইস হচ্ছে 7,700 টাকা দাম, 7,700 টাকা। এটা আগের গ্রাফিক্স জন্য দামটা কম, 7,700 টাকা। দেখতে পাচ্ছেন এটা সাইজ একটাই আছে আমার কাছে, মিডিয়াম সাইজ, হ্যাঁ এটা এক পিস প্রোডাক্টই আছে, চাইলে এটা নিতে পারেন মিডিয়াম সাইজ। তো এটা প্রাইস হচ্ছে মাত্র 7,700 টাকা। এরপরে যেটা দেখাচ্ছে সেটা অরিজিনাল নিউ গ্রাফিক্স, এটা নিউ মডেল, এটা নিউ গ্রাফিক্স, এটা অরিজিনাল ভার্জিন বলে, আগে ডেল্টা ছিল এখন ভার্জিন হয়ে গেছে এটা। তো এটার প্রাইসটা হচ্ছে আপনার 8,250 টাকা, সানভাইজার পাবেন। এটা ওয়েটটা মাত্র 1,500 গ্রাম, মাত্র 1,500 গ্রাম। ফ্লিপ আপ এত হালকা হেলমেট এখন অব্দি বাংলাদেশে আসে নাই। 1,500 টাকা, 1,500 গ্রাম। এটা যে সার্টিফিকেট ডট এবং সি পাচ্ছেন আপনারা, দুইটাই সার্টিফিকেশন পেয়ে যাচ্ছেন। প্রাইসটা হচ্ছে 8,250 টাকা মাত্র, সাথে 1 বছর ওয়ারেন্টি, 30,000 টাকা ইন্স্যুরেন্স তো আছেই আপনাদের সাথে, হেলমেটের সাথে, প্রত্যেকটা হেলমেটের সাথেই। আচ্ছা এরপরে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে রেড কালার, অরিজিনাল ভার্জিন। এটা সাইজগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এবং আপনার এটাতে কিন্তু সানভাইজার পেয়ে যাবেন আপনারা, এখানে সানভাইজার দেওয়া আছে একটা, এবং এটা লক করে রাখতে পারবেন আপনারা, যে কোনো হেলমেট যে কোনো জায়গায় লকের আপনার এই লক সেট দিয়ে দিয়েছে, হাফ পেজও করে রাখতে পারেন। এটা প্রাইস সেম 8,250 টাকা, 1 বছর ওয়ারেন্টি এবং 30,000 টাকা ইন্স্যুরেন্স তো আছেই। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনাকে নিয়ন গ্রাফিক্স দেখাচ্ছি, অরিজিনাল শেষ, একদম শেষ গ্রাফিক্সটাই, হ্যাঁ এই যে একদম শেষ গ্রাফিক্স আমাদের কাছে চলে আসছে। এটা অরিজিনাল নিয়ন গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন, এটা স্মল সাইজ, স্মল হয়, মিডিয়াম হয়, লার্জ হয়, এক্সেল হয়, চারটা সাইজ আমাদের অ্যাভেলেবেল আছে। দাম 8,250 টাকা, ওয়ারেন্টি এবং ইন্স্যুরেন্সটা পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা অরিজিনের সাথে একটা হেলমেট ক্লিনার ফ্রি আছে, এবং যে কোনো হেলমেট আপনাদের লাগে, যে কোনো, এখানে আরও হেলমেট আছে, এখান থেকে আপনার যেটা পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, দামটা আমি বলে দিব, আর কীভাবে নিতে হবে আমি তো বলে দিয়েছি। 300 টাকা অ্যাডভান্স করবেন, নাম, ঠিকানা, ফোন নম্বর পাঠিয়ে দেবেন, আপনার হাতে হেলমেট চলে যাবে। আর নতুন হয়তো 2024-এ আবার নতুন কোনো গ্রাফিক্স আসবে, অথবা এই বছর শেষের দিকে নতুন অরিজিনাল হেলমেট নামবে, তখন আবার নতুন একটা ভিডিও তৈরি করব। সেই পর্যন্ত এই হেলমেটগুলো দেখতে থাকুন এবং আমাদেরকে অর্ডার দেন, নাম ঠিকানা ফোন নাম্বার মেসেজ করে দিলে পাঠিয়ে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।